হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অ্যালার্টল ড্রপ সম্পর্কে বিস্তারিত জানবো, যে এই ড্রপ আমরা কীভাবে ইউজ করতে হয় আর কাদেরকে এই ড্রপটা দেওয়া যায় সেই সম্পর্কে আজ বিস্তারিত জানবো। স্ক্রিনে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অ্যালার্টল ড্রপ। এটার গ্রুপ হচ্ছে সিট্রিজিন হাইড্রোক্লোরাইড বিপি। এটা হচ্ছে পেডিয়াট্রিক ড্রপ, সুগার ফ্রি, তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন এটা জানবো কি কি কাজে এটা ব্যবহৃত হয়ে থাকে। এটা যাদের 6 থেকে 2 বছরের বাচ্চাদের, এর উপরে 2 থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদের যাদের সর্দি অ্যালার্জি আছে, সর্দি, হাঁচি এবং কি কাশি, চোখ দিয়ে পানি পড়া এবং কি অ্যালার্জিক প্রবলেম হয়ে থাকে, যে বাচ্চাদের আবার ছোটোবেলা বিচি এবং যে কোনো ধরনের অ্যালার্জিক প্রবলেম হয়ে থাকে এবং কি সর্দি থাকে, নাক দিয়ে পানি পড়া, চোখ জ্বলা, হাঁচি, এরকম পেশেন্টের ক্ষেত্রে এই অ্যালার্টল ড্রপ প্রেসক্রিপশন করা হয়ে থাকে। এরকম রোগীদের ক্ষেত্রে এই অ্যালার্টল ড্রপটা ব্যবহার করা হয়ে থাকে। যাদের একেবারে ছোটো বাচ্চা 6 মাস থেকে 2 বছরের নিচে, এদের জন্য এবং কি 6 বছরের নিচে এই অ্যালার্টল ড্রপ ব্যবহার করতে পারে। যারা একেবারে ছোট 0 থেকে যাদের জন্মের পর থেকে 1 বছর, তাদের জন্য এই ড্রপ ইউজ করা হয়ে থাকে। যে বাচ্চাদের এরকম প্রবলেম হয়ে থাকে তাদের জন্য এই অ্যালার্টল ড্রপ, সর্দি, গলা চুলকানো, নাক দিয়ে পানি পড়া এবং কি হাঁচি, অতিরিক্ত অ্যালার্জিক প্রবলেম, তাদের জন্য অ্যালার্টল ড্রপটা ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে পেডিয়াট্রিক ড্রপ। এটার সাথে সুগার ফ্রি আছে, অর্থাৎ মিষ্টি জাতীয় বাচ্চারা এটা খুব ভালো করে খাবে। এটা তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন মূলত ইম্পর্টেন্ট হচ্ছে এটার ডোজটা মেনটেন করা। যে বাচ্চাদের 6 মাস হইতে 2 বছরের নিচে, তাদের দেওয়া হবে 2.5 মিলি, অর্থাৎ হাফ চামচ করে। আর যাদের যে 12 থেকে 23 মাস শিশুদের, তাদের হাফ চামচ করে একবার দেওয়া যায় 12 ঘন্টা পর পর। এরকম যাদের 2 বছর নিচে, তাদের হাফ চামচ করে একবার দিলে হবে। আর যারা 2 বছরের উপরে, 2 থেকে 6 বছর এরকম হয়েছে, তাদের 1 চামচ করে একবার দেওয়া যেতে পারে। একবার দেওয়াটাই বেটার। 12 ঘন্টা পর পর দেওয়া যেতে পারে। এটা হচ্ছে গিয়া খাওয়ার নিয়ম। আর যারা একেবারেই ছোটো, জন্মের পর থেকে 6 মাস অবধি, তাদের হচ্ছে 1 মিলি করে, অর্থাৎ আধা চামচেরও কম 12 ঘন্টা পর পর দেওয়া হয়ে থাকে। আর যারা এই ভিডিওতে এখনও বুঝতে পারেনি অবশ্যই কমেন্টে জানাবেন। মূলত হচ্ছে এটা অ্যালার্জিক, নাক দিয়ে পানি পড়া, হাঁচি, যেই বাচ্চাদের অতিরিক্ত হাঁচি, নাক দিয়ে পানি পড়া, সর্দি, অ্যালার্জি, যে এরকম প্রবলেমের জন্য এই অ্যালার্টল ইউজ করা হয়ে থাকে। আর আমাদের কাছে এরকম রোগী আসলে আমরা সেই অ্যালার্টল দিই। এটার সাথে জ্বর থাকলে নাফা ড্রপ, অ্যালার্টল এবং কি কাশির জন্য অ্যাম্ব্রক্সল দিলেই হয়ে যায়। সর্দি, কাশি, জ্বর, এরকম যদি জ্বর এত বেশি না থাকে তাহলে সাধারণ নাপা দিয়ে হয়ে যায়। আর যাদের বেশি অতিরিক্ত থাকে তাদের ক্ষেত্রে সেটা মূলত জানতে হয় এটা কি ব্রনকাইটিস হয়েছে কিনা এবং কি নিউমোনিয়া হয়েছে, সেটা দেখে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয়। আশা করি এই ভিডিও থেকে অনেক উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন মেডিসিন সম্পর্কে জানতে। আমার চ্যানেলটার নাম হচ্ছে ড্রাগ ইন্ডিকেশন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে